আমি এখন একটা আফগানি ডিশ বানাবো, কুবুতি কাবাব। একটা কুবুতি কাবাব বানাবো আমি এখন, আফগানি ডিশ। কুবুতি কাবাব বানাইতে লাগবে পেঁয়াজ এই পরিমাণে, একটা ডিম, গরম মশলা পাউডার, একটু চিনি, কাঁচামরিচ, জয়ত্রী, জয়ফল, দারচিনি, এলাচি পাউডার, বিট লবণ, গোলমরিচ, জিরা গুঁড়া, কিমা। কুবুতি কাবাবের ভিতরে এই যে অনিয়ন এতটুক দিতে হবে, একটা মাঝারি অনিয়ন, গরম মশলার গুঁড়া, জয়ত্রী, জয়ফল, এগুলো আমি হাতে করছি, অল্প 4 চামচে 1 চামচ। একটা ডিমের কুসুম দিতে হবে কুবুতি কাবাবের ভিতরে, মানে কিমা যতটুক, মশলা সব কিছু এই পরিমাণ হবে। যতটুক জাল খাওয়া যায় অতটুকু জাল ইউজ করা। আমি এখানে গার্ডেনের 3টা মরিচ দিছি, কাঁচামরিচ, এখানে টালা গরম মশলার গুঁড়া, এখানে টালা জিরা গুঁড়া, গোলমরিচ, লঙ্গের গুঁড়া, এখানে কিমা। যতটুক কিমা হবে অতটুক পরিমাণে মশলা দিতে হবে। এটার নাম হইল কুবুতি কাবাব। কুবুতি কাবাব, এতটুক কিমার ভিতরে এই সবগুলা মশলা যাবে। এখানে একটু রসুন পাউডারও দিছি না, সবগুলা একসঙ্গে মিক্স করব। সবগুলা হাত দিয়ে মিক্স করব। কেন এইভাবে ভালো করে মিক্স করব। মিক্সটা একদম আটালো হইতে হবে। এইভাবে মিক্সটা হইতে হবে আটালো। এই যে আমার কুবুতি কাবাবের কিমা রেডি হয়ে গেছে। কুবুতি কাবাবের কিমা, কুবুতি কাবাব। এখন শুধু এই কাঠিতে কাটবো। এই যে শুরু করবো কাটা।
এই যে কুবুতি কাবাব রেডি হয়ে গেল। এখন যা করতে হবে, নাইফ দিয়ে এইভাবে করতে হবে। আফগানি কুবুতি কাবাব রেডি হয়ে গেছে। এখন ওভেনেও দিতে পারবো, ফ্রাই প্যানে চুলায়ও দিতে পারবো। কুবুতি কাবাব, বিফ কিমার কুবুতি কাবাব। সরিষার তেল দিয়ে ভাজতেছি, কেউ চাইলে বাটারও দিতে পারে। কুবুতি কাবাব রেডি হয়ে গেছে। এই যে এইরকম করে ভাজতে হবে কুবুতি কাবাবগুলো, একদম ওয়েল ডান হয়ে গেছে। কুবুতি কাবাব, সরিষার তেলের কুবুতি কাবাব, কেউ চাইলে বাটারও দিতে পারবে। তো স্মেল বেরিয়েছে সুন্দর। এখন এটার জন্য একটা সস বানাইব, সসটা উপরিটা শুধু অ্যাড করব। এখন আমি কাবাবের জন্য সস বানাবো। এখানে একটু বিট লবণ দিছি, তারপরে এখানে হট সস, পরিমাণ মতো হট সস। এই যে এই হট সসটা আমি ইউজ করি। কারণ আমি কেচাপ মিশাবো, এই কেচাপটা আমি ইউজ করি। তারপরে আমি এখানে গার্লিক চিলি সস ওইটা মিশাবো। এই সসটা বানাইতে আমি 3টা জিনিস ইউজ করছি। এই যে গার্লিক চিলি সস, কেচাপ, হট সস। এটারে ভালো করে মিক্স করব। এটাতে একটু লেমন জুস, এটাতে 1 মোর সস অ্যাড করব, থাউজেন্ড আইল্যান্ড সস। এটা যে কোনো সুপার মার্কেটে পাওয়া যায়। সামান্য একটু দিব পরিমাণ মতো। এখন আমি অল্প একটু লেমন জুস দেব। লেমন জুস না থাকলে লেবু কুইজ করা যাবে। এটা শুধু মিক্স করব। একটু টেস্ট করব, টেস্টটা কেমন হয়েছে।
সসটা এক্সেলেন্ট সস। সসটারে আমি এখন ইউজ করব। এরকম করে ব্রাশ দিয়ে লাগাই দেবো। চমৎকার কালার এসে সসে। এক পাশ হয়ে গেছে, আমি অপোজিটে আবার ব্রাশ করব। এই পাশটাতে আবার আমি দেবো। সসের বাটি একদম এমটি। এই ব্রাশটা দিয়ে লাগাইতে হবে। এই যে আমার কবুতরি কাবাব হয়ে গেছে। আমি শুধু কবুতরি কাবাব খাবো। ওকে, এটা হলো কাবাবের, কবুতরি কাবাবের একদম ফাইনাল কালার। তার মানে এখন কাবাবটা রেডি হয়ে গেছে। আর শুধু শসা, রেড অনিয়ন দিয়ে খাওয়া হইবে। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। কবুতরি কাবাব। আমার কবুতরি কাবাব রেডি। এক্সেলেন্ট। তো সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এটা আসলে তান্দুরি রুটি, নর্মাল আটা রুটি, ময়দার রুটি, ব্রেড, যে কোনো জিনিস দিয়ে খাওয়া যাবে। এমনকি ব্রেড ছাড়া বাদ দিয়েও খাওয়া যাবে। কবুতরি কাবাব। আমি রাত্রে বাজে এখন 12টা। আমার মেয়ে ডোনাট খাইতে চাইছে। ভাবলাম রেসিপিটা সবার কাছে শেয়ার করি। আমি একটা ইজি ডোনাট বানাবো, মিনি ডোনাট। ইজি মিনি ডোনাট বানাইতে যা যা লাগবো ভেরি সিম্পল। 1 কাপ ময়দা, 1/4 কাপ চিনি, একটা ডিম। এখন এই তিনটাকে একসঙ্গে মিক্স করব। একটা ডিম, তার সঙ্গে এখন চিনি অ্যাড করব। এখন এই যে 1 কাপ ময়দা দেব। এখানে 1/2 কাপ চিনি, 1 কাপ ময়দা, একটা ডিম। এখন আমি সবগুলো একসঙ্গে মিক্স করব। মানুষটা রাত 3টার সময় থেকে এটা এখানে 1/2 কাপ চিনি, একটা ডিম, 1 কাপ ময়দা। এখন এটার ভিতরে আমি 1/2 কাপ অয়েল অ্যাড করব। ভালো করে মিক্স করব।
আর একটু মিক্স হইবে। খাইটা রেডি হয়ে গেছে। এখন এভাবে গোল গোল করব। খাইটা একদম ভালো করে মেল্ট হইতে হবে, একদম এই যে এরকম হইতে হবে খাইটা, এই যে একদম এরকম। এটাতে আমি রসমলাই মতো গোল গোল করব, ঠিক এই সাইজে। সুন্দর খাই হয়ে গেছে। এখন এটার এই যে গোলাপ জামের মতো গোল গোল করব, গোল গোল করব। খাই রেডি। মিনি ডোনাটের গোল্লা রেডি হয়ে গেছে, একদম মিষ্টির মতো। এই যেভাবে গোল গোল করতে হবে। এখন মিনি ডোনাটগুলো আমি তেলের ভিতরে ভাজবো। খুব সুন্দর ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার। হলো মিনি ডোনাট, খাইতে খুবই মজা, বানাইতেও একদম ইজি। ডোনাট রেডি হয়ে গেছে। অনেক সুন্দর হয়েছে।